অবতীর্ণ কলৌ সমর্পয়তুমুন্নত উজ্জ্বল রসাঙ্গে সভক্তি শ্রিয়ং হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বশচিনন্দন। আজ পূর্ণ হরিবাসর তিথি। হরিবাসরকে আমরা একাদশী তিথি বলি। প্রতি মাসে দুটো করে একাদশী ব্রত করে জীবের তপস্যা। এই একাদশী ব্রতকে বলেছেন ব্রতরাজ এবং এটি নিত্য ব্রতের মধ্যে পড়ে। নিত্য ব্রতের অনেক লক্ষণ হলে চারটি লক্ষণ প্রধান। একটা লক্ষণ হল সর্বকাম ফল, যে ব্রতটা সমস্ত কাম্য ফল দান করতে পারে। আমরা এক একটা ব্রত করি এক একটা কাম্য ফল পাওয়ার জন্য, কিন্তু একাদশী ব্রত করলে ইহ জগতের পর জগতের সব ফল একত্রে লাভ হয়ে যায়। সেই জন্য একাদশী ব্রত করলে আর অন্য কোনো ব্রত করার প্রয়োজন পড়ে না। ইহ জগতে যদি চান আর্থিক সুখ চান, গৃহ শান্তি চান, রোগ শান্তি চান, গ্রহ শান্তি চান, আবার যদি মৃত্যুকে জয় করতে চান, মুক্তি পেতে চান, রাধা গোবিন্দ চরণে প্রেম ভক্তি লাভ করতে চান, তাহলে একাদশী ব্রত অবশ্যই করবেন। বৈষ্ণবেরা একাদশী ব্রত করেন কোনো কাম্য ফল পাবার জন্য নয়, তাদের একমাত্র উপাস্য রাধা মাধবীর প্রেম ভক্তি লাভ, রাধা মাধবীর চরণ সেবা লাভ, এটাই তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। সেই হরিভক্তির উদ্দীপন হয় এই ব্রতের, একাদশী ব্রতের দ্বারা। একাদশী ব্রতের একটি নাম হল হরিবাসর তিথি। একাদশী ব্রত কখনো লঙ্ঘন করা যায় না, কিন্তু বিদ্যা একাদশী লঙ্ঘিত হবে। বিদ্যা একাদশী মানে প্রতিটি তিথির মান হলো ৬০ দণ্ড, নক্ষত্রের মান হলো ৬০ দণ্ড, কিন্তু একাদশী তিথির মান হলো ৬৪ দণ্ড। অর্থাৎ সূর্য ওঠার ১ ঘন্টা ৩৬ মিনিট এই ৪ দণ্ড পূর্বে অরুণোদয় হয়। এই অরুণোদয় হতে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত এই ৬৪ দণ্ড একাদশী থাকে, তবে সম্পূর্ণ একাদশী হয়। সূর্যটার ১ ঘন্টা ৩৬ মিনিট পূর্বে অরুণোদয়, এই সময় যদি দশমী স্পর্শ হয়ে যায় তাকে বলে বিদ্যা। এই বিদ্যা একাদশী কোনো মতেই করা যাবে না। হয়তো পরের দিন দেখা গেল একাদশী সামান্য সকাল ৭টার মধ্যে ছেড়ে যাচ্ছে, আগের দিনটা গোটা একাদশী ছিল, কিন্তু সে একাদশী হলো না কেন? বিদ্যা ছিল বলে একাদশীটি হলো না। পরের দিন যদি ১ ঘন্টা কলামাত্র একাদশী থাকে, সে একাদশী ব্রত পালন করতে হবে। আর যদি ৮টি মহাদ্বাদশী পালন করা যায় তাহলে একাদশী ব্রত লঙ্ঘন করা যাবে। ৮টা মহাদ্বাদশী, ৪টি তিথি যোগে আর ৪টি নক্ষত্র যোগে। তিথি যোগে ৪টি কি কি ভালো করে শোনা করুন। উন্মিলনী, যদি একাদশী বৃদ্ধি পায় তাহলে উন্মিলনী, যদি দ্বাদশীর বৃদ্ধি পায় তাকে বঞ্জুলি। ৩টে তিথি যেটা একদিন হয়, একাদশী দ্বাদশী আবার ত্রয়োদশী বললো, তাকে বলে তৃস্পৃশা। আর একটা হলো উন্মিলনী, বঞ্জুলি, তৃস্পৃশা, আর একটা কি উন্মিলনী পক্ষবর্তিনী। যদি অমাবস্যা বা পূর্ণিমা বৃদ্ধিপ্রাপ্ত হয় তাহলে তার পূর্বের একাদশীটার নাম হয় পক্ষবর্তিনী। এই ৪টে হলো তিথি যোগী, আর ৪টে নক্ষত্র যোগী: জয়া, বিজয়া, জয়ন্তী, পাপনাশিনী। রোহিণী নক্ষত্রের যোগে শুক্লপক্ষের একাদশী তিথিতে যদি রোহিণী নক্ষত্রের যোগ থাকে তাহলে সেটা হয় জয়ন্তী ব্রত একাদশী। এই আজকের ব্রতটা অনেকে জয়ন্তী ব্রত বলে ভুল করেছেন। কেন ভুল করেছেন? জয়ন্তী ব্রত করতে গেলে
হরিভক্তি বিলাসে বলা আছে দ্বাদশীটি থাকতে হবে সূর্যাস্ত কাল পর্যন্ত, কিন্তু দ্বাদশী আমাদের দেখা যাচ্ছে পরের দিন সকাল 7:42 মধ্যে দ্বাদশী ছেড়ে যাচ্ছে। সুতরাং জয়ন্তী ব্রত হবে না। অনেকে দেখুন পুনেও দিয়েছে, অনেকে বলছে জয়ন্তী ব্রত হবে, জয়ন্তী ব্রত হবে, কাল ব্রত হবে, কিন্তু ভালো করে হরিভক্তি বিলাসটি পড়ে দেখা যাবে পরিষ্কার আছে যে সূর্যাস্ত গমন পর্যন্ত, সূর্যাস্ত গমন পর্যন্ত দ্বাদশী অপেক্ষা থাকবে, অর্থাৎ দ্বাদশী থাকবে, তবে সেটা জয়ন্তী মহাব্রত হবে। জয়ন্তী, জয়া এবং পাবনা শ্রেণী এই তিনটি হলো নক্ষত্রকে, পুনর্বসু, রোহিণী আর পুষ্যা নক্ষত্রকে। আর শোভনা দ্বাদশী ভাদ্র মাসে হয়, বামনদেবের আবির্ভাব, ওখানে যদি দ্বাদশী 1.5 প্রহর অর্থাৎ 4.5 ঘন্টা থাকে তাহলে ফল হবে, সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে না। এই 4টে মহাদ্বাদশী আর এই 8টা মহাদ্বাদশী, এই 8টা মহাদ্বাদশী যদি পড়ে তাহলে বলেছেন একাদশী লঙ্ঘন করা যাবে। প্রতিটি একাদশীর এক একটা নাম আছে রেখেছেন, তো শুধু একটা বিশেষ বিশেষ মহিমা, সব একাদশী কিন্তু একই মহিমা, কিন্তু কতগুলি একাদশীর বিশেষ মহিমা জ্ঞাপন করবার জন্য বলা আছে। যেমন আপনার ময়রার দোকানে গেলে তো সন্দেশ আছে, রসগোল্লা আছে, পান্তুয়া আছে, যেটা দিয়ে তাকে বলে জানেন তো কি সুন্দর এই পান্তুয়াটা, খেলে এত আসার না, আবার যে চোখটা পড়ে গেল দাঁড়া দেখে এ অদ্ভুত দাঁড়া, একবার খেয়ে দেখুন না, সন্দেশ দিকে চোখ বল, ঠিক সেই রকমই একাদশী মহিমা এমনি করে হ্রাস্ত করেছেন, উদ্দেশ্য জীবকে আকৃষ্ট করবার জন্য। তা এই একাদশীটার নাম হলো পুত্রদা একাদশী। পুত্রদা মানে বুঝতে পারছেন, পুত্র দান করে যা, পুত্র আকাঙ্ক্ষা আমাদের বা সব মানুষের কেন বড় দিক। আমরা দেখি যখন গুড়ি গিরে শিষ্যরা পড়তে যেতেন 8 বছর আর বয়স হতে 12 বছর পড়তেন, 20 বছর বয়স পর্যন্ত ব্রহ্মচর্য অবলম্বন করি, তারপর গুরুদেব বলতেন যাও এইবার গৃহে চলে গিয়ে দ্বার পরিগ্রহ কর, অর্থাৎ সংসার কর। আর যারা নৈষ্ঠিক তারা থেকেই যেতেন, তারা সংসার করতেন না, সেই 2-4 জন। আর অধিকাংশ যাও সংসার ধর্ম করো এবং প্রজাতন্ত্র মা ব্যবস্থা, অর্থাৎ সন্তানের বংশধারা যেন পর্বত থেকে যায়, বংশ আরো যেন না পায়, কারণ পিতৃপুরুষেরা যেন পিণ্ড তর্পণ এগুলি পায়, নইলে তারা অভিশাপ দান করে। পুত্রার্থে ক্রিয়তে ভাজ্যা পুত্র পিণ্ডের প্রয়োজন, শাস্ত্র মণি বলেছেন আমরা দ্বার পরিগ্রহ করি কি জন্য? পুত্র সন্তান প্রাপ্তির জন্য, কারণ পুত্র পিণ্ড প্রয়োজন, নইলে পিতা মাতার ঊর্ধ্বলোকে সদ্গতি হয় না। পুণ্যাম্ন নরকাৎ ত্রায়তে ইতি পুত্র, পুট নামক যে নরক আছে সেই নরক থেকে ত্রাণ করে বলে সন্তান একটি নাম পুত্র। আমরা একটি কাহিনী পাই এখানে, সুকেতুমান বলে একটা রাজা ছিল, তার পত্নীর নাম শৈবা। ভদ্রাবতী বলে একটা নগরীর রাজা, কিন্তু রাজার এত ঐশ্বর্য, একটি সন্তান নাই, সন্তানের কাছে একটি পুত্র সন্তান নাই। মনে মনে ভাবছেন আমার অগাধ ঐশ্বর্য, অঢেল ঐশ্বর্য, তাহলে এই ঐশ্বর্য আমার পর ভোগ করবে কি? এটা চলো বড় কথা, যে ভোগ করে করুক, আমার পিতৃপুরুষেরা আমি যখন তর্পণ করি তখন দেখা যায় তর্পণের জলটা উষ্ণ হয়ে যায়, গরম হয়ে যায়, কেন? আমার পিতৃপুরুষদের উষ্ণ নিঃশ্বাসের জলটা হয়ে যায়। তারা ভাবেন এই রাজার মৃত্যুর পর আমরা তার জল পাবো না, এই জন্য তারা কষ্ট বোধ করেন, দীর্ঘশ্বাস করেন। কিন্তু কি করবে, সমস্ত ধর্ম কার্য করেছেন, কিন্তু সন্তান আর কোনো মতেই হয় না। যা যা বলেছেন সবাই ঋষিরা মুনিরা করেছেন। মনের দুঃখে ভাবছেন যে আমার মৃত্যু হওয়ার পর রাজ্য চলে যাবি, সে যাই যাবো, কিন্তু আমার পিতৃপুরুষেরা তারা অতৃপ্ত থাকবেন, এই মনে কোথায় বিরাট জঙ্গলে ঢুকেছে। জঙ্গলে ঢুকতে ঢুকি কারণ দেখছেন রাজা মনটা উদাস হয়ে আছে। সেইখান থেকে একটা বিরাট সরোবর, সুন্দর সরোবর, সেই সরোবরের তীরে অনেক মুনি ঋষি বেদ মন্ত্র পাঠ করছে। তাদের কাছে দাঁড়ালেন, তাদেরকে প্রণাম জ্ঞাপন করলেন, বললেন যে আপনারা আজকে এই তিথিতে কেন বেদ মন্ত্র পাঠ করছেন? জানো না আজকে তিথিতে একাদশী তিথি, পুত্রদা একাদশী তিথি, এই তিথিতে আমরা এখানে এই সরোবরের তীরে বেদ মন্ত্র পাঠ করি। তখন তুমি কি জন্য এসেছো? বললে আমার একটা শুনুন মুনিবর, আমার কোনো সন্তান নাই,
পুত্র সন্তান নাই, আমার পিতৃপুরুষরা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করছেন যে আমার মৃত্যুর পর তাদের পিণ্ডদান তর্পণ হবে না বলে। তা কি কোন উপায় অবলম্বন করে আপনারা মুনিবর বেদ মন্ত্র পাঠ করছে, আমাদের মুখ থেকে বেদ বাণী উচ্চারিত হচ্ছে, কৃপা করে বলুন যে আমার তেমন করে একটি পুত্র সন্তান হবে। তখন বললেন, শোনো রাজা, তুমি এই একাদশী ব্রত, আজকের একাদশী ব্রতটা করো। একাদশী ব্রত করলে তোমার সন্তান, পৌষ মাসে শুক্লপক্ষের একাদশী পালন করো, তাহলে তোমার পুত্র সন্তান হবে। মুনিদের কথা শুনে রাজা বড় আনন্দ সহকারে সপরিবারে একাদশী ব্রত পালন করেন। ঠিক ঠিক একাদশী ব্রতের যা যা নিয়ম সমস্ত ব্রত পালন করেন। দশমীর দিন একবার আহার, রাত্রিকাল আহার ত্যাগ, একাদশী দিন ডুবলে উপবাস, দ্বাদশী দিন ব্রত ভঙ্গ করে সকালে প্রসাদ পেয়ে রাত্রিবেলা উপবাস, এমনকি 4টে উপবাস দিয়ে নিষ্ঠা ভরে একাদশীর কাছে প্রার্থনা জানিয়ে, হে একাদশী কৃপা করো, আমাকে একটি পুত্র সন্তান দাও, এই প্রার্থনা করে একাদশী ব্রতটি করলেন। ঋষিবাক্য সফল হয়ে গেল। যথা সময়ে রানী গর্ভধারণ করলেন এবং একটি পুত্র সন্তান লাভ হল। রাজা আনন্দে সীমা নাই। তখন থেকে রাজ্যের প্রজারা জানলেন যে একাদশী ব্রত করলে, এই একাদশী ব্রতটি করলে পুত্র সন্তান লাভ হয়। রাজা পুত্র সন্তান তো লাভও করলেন। সমস্ত ধর্মকর্ম করে পুত্রকে রাজসিংহাসনে বসিয়ে চলে গেলেন স্বর্গলোকে, অগাধ ঐশ্বর্যের অধিকারী হলেন। সমস্ত পিতৃপুরুষের আশীর্বাদ শিরে ধারণ করে। জয় নিতাই। হরি বাসরে হরি কীর্তন বিধান, হরি বাসরে হরি কীর্তন বিধান, হরি আজি কইলা এই বিধান, আজি কইলা বলি আজি কইলা এই বিধান, আজি কইলা এই বিধান, গৌরাঙ্গ নিদানি আমার আজি কইলা এই বিধান, হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান, হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান, কলি হত জীবে রাখি হরি নাম মহৌষধি, কলি হত জীবে রাখি হরি নাম মহৌষধি, কলি হত জীবে রাখি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান, হরি বাসরে হরি কীর্তন বিধান, হরি বাসরে হরি কীর্তন বিধান, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ, বাইরে নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ, আজ প্রাণ যে নাচে রে, প্রাণ যে নাচে রে, শুভ হরি বাসরে প্রাণ যে নাচে রে, হরি বাসরে প্রাণ যে নাচে রে, জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে, জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে, হরি
সংকীর্তন মাঝে প্রাণ যে নাচে রে, হরি সংকীর্তন মাঝে প্রাণ যে নাচে রে, যত খণ্ড পান্না চাওয়ায় লাগি জগতে প্রাণে গোড়া, খণ্ড পান্না যাওয়ার লাগি জগতে খণ্ড পান্না যাওয়ার লাগি জগতে গোড়া প্রাণে যে নাচে রে। নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে, নিত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ। পুণ্যমন্ত শ্রীবাস গণে শুভারম্ভ, পুণ্যমন্ত শ্রীবাস গণে শুভারম্ভ। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ গাইলে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। তুমি উঠল রে আজ নামের ধ্বনি, শিবাশয় গণ হতে উঠল রে আজ নামের ধ্বনি, গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি, জগৎ জীবিতে করিতে ধনী উঠল রে আজ নামের ধ্বনি, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ গাইলে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবাই গায়ের কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা ভাইরে, সবাই গায়ের কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ করতাল, মৃদঙ্গ মন্দিরা বাজে সংকীর্তন সঙ্গে সব হইল বিশাল বাইরে, সংকীর্তন সঙ্গে সব হইল বিশাল। ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ, ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি উড়িয়া আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় নাশ বাইরে, চৌদিকে মঙ্গল সব যায় নাশ। চারিদিকে মঙ্গল হরি সংকীর্তন, চারিদিকে মঙ্গল হরি সংকীর্তন। মাঝে জগন্নাথ মিশ্রের নন্দন বাইরে, মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন। নাচে রে আমার গৌরী নাচে, নাচে রে আমার গৌর নাচে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে সাঙ্গ ভাঙ্গ সঙ্গে লয়ে নাচে আমার গৌর নাচে আইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে আইনি গায়ের গলা ধরে নাচে আমার গৌর নাচে হিললে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে আমার গৌর নাচে গদাধরকে মামে লয়ে নাচে রে আমার গৌর নাচে আমার গৌর নাচে হেমদন্ত বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে মুখে হরি হরি বলে হেমদন্ত বাহু তুলে মুখে হরি হরি বলে নাচে রে আমার গৌর নাচে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন মাইলে মাইলে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন যার নাম আনন্দ শিব বসন না জানে যার নাম আনন্দ শিব যার রসে নাচে শিব সে নাচে আপনে যার রসে নাচে শিব যার নামে বাল্মীকি হইল তপোধন যার নামে বাল্মীকি হইল তপোধন যার নামে অজামিল পাইল বচন যার নামে অজামিল পাইল মোচন হরি হরি নামে এমনি গুণী রে নামে এমনি গুণ রে আগুনে হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণী রে হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে হরি আগুনে হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণী রে হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে হরি হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণী রে সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে হরি হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণী রে সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে হরি জয় রাম বলে হনুমান সাগর পার হলো জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো জয় রাম বলে হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণী রে হরি নামে এমনি গুণ রে হরি অজা মিলবই করতে গেল হরি নামে এমনি গুণী রে আমির বই গুনতে গেল হরি নামে এমনি গুণ রে পুত্রের নামে রেখে অজা মিলবই করতে গেল পুত্রের নাম রেখে আমির বই গুনতে গেল নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে পুত্রের নাম রেখে অজা মিলবই করতে গেল যার নামে অজামিল পাইল বচন যার নামে অজামিল পাইল মোচন যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘটে যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘটে প্রভু অবতরী কলিযুগে নাচে আমার গৌর নাচে দক্ষিণেতে নিতাই নাচে গৌর বললে আমি ধরবো বলে দক্ষিণ
নিতাই নাচে ভাবে গদা ধর নাচে গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে ভাবে গদা ধর নাচে রাধা ভাবে বিভোর হয়ে ভাবে গদা ধর নাচে শিবায় নাচে পিছে পিছে সম্মুখে অদ্বৈত নাচে সম্মুখে অদ্বৈত নাচে যে গৌরীকে এনেছিল গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরীকে এনেছিল হরি বলাইতে যে গৌরীকে এনেছিল আনিয়া দেখাবো বলে যে প্রতিজ্ঞা করেছিল নাম প্রেম মিলাইতে যে গৌরীকে এনেছিল গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরীকে এনেছিল নয়ন জলে মুখ ভাষায় যে গৌরীকে এনেছিল প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাষায় প্রাণ কৃষ্ণ যে গৌরীকে ছিল কেন প্রভু অবতরী তার নাম লইয়া সুখ নারদ বেড়ায় সহস্র বদন প্রভু যারে এ পুরন প্রভু কৃষ্ণ চরণের তাই শুনি অতি মনোহর মালা নাহি হয়ে গলা ভাবা বেশে মালা নাহি হয়ে গলা ক্রিয়া পরয় গিয়া ভক্তের গায় ক্রিয়া পরয় গিয়া ভক্তের চৈতন্য নিত্যানন্দ গৌর গুণ গান করে তেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে তেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে নারায়ণী নন্দন তেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন চৈতন্য রিয়ার ব্যাস নারায়ণী নন্দন নারায়ণী নন্দন গৌর গুণ গান করে নারায়ণী নন্দন নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে নিতাই চরণ চৈতন্য নিত্যানন্দ চলো যা লবণ শাস্ত্র সুপদ যুগে লবণ শাস্ত্র সুপদ যুগে দেখো সবে শ্রীরাধা মাধবে দেখো দেখো সবে শ্রীরাধা মাধবে
রতন মন্দির মাঝে বলি দেখো দেখো সবে নয়ন ভরে বলি দেখো দেখো সবে নয়ন ভরে আমাদের রাধা মাধবের যুগল রূপ দেখো দেখো সবে নয়ন ভরে রাধা মাধবের যুগল রূপ দেখো দেখো সবে নয়ন ভরে দেখিলে নয়ন সফল হবে নয়ন সফল হবে দেখিলে নয়ন সফল হবে নয়ন সফল হবে মানব জনমে ধন্য হবে মানব জনম ধন্য হবে পরে মানব জনমে ধন্য হবে মানব জনম ধন্য আমারে রাধা মাধবে যুগল রূপ দেখিলে নয়ন ধন্য হবে রাধা মাধবে যুগল রূপ দেখলে নয়ন ধন্য হবে দেখো দেখো সবে শ্রী রাধা মাধবে দেখো দেখো সবে শ্রী রাধা মাধবে রতন মন্দির মাঝে মন্দির মাঝে রতন মন্দির মাঝে কোন মন্দির মাঝে আলো করে দাঁড়াইয়ে আছে আলো করে দাঁড়ায়ে আছে দেখো দেখো সবে যেন আলো করে দাঁড়াইয়ে আছে আলো করে দাঁড়ায় আছে আমাদের যুগল রাধা মাধব আলো করে দাঁড়াইয়ে আছে আমাদের যুগল রাধা মাধব কত আলো করে দাঁড়ায় আছে প্রেমানন্দের কুঞ্জ মাঝে আলো করে দাঁড়াইয়ে আছে প্রেমানন্দের কুঞ্জ মাঝে আলো করে দাঁড়ায় আছে দেখো দেখো সবে শ্রী রাধা মাধবে দেখো দেখো সবে শ্রী রাধা মাধব রতন মন্দির মাঝে রতন মন্দির মাঝে আমার নব ঘন ঘটা যিনি অঙ্গ ছটা নব ঘন ঘটা যিনি অঙ্গ আমার নব ঘন ঘটা যিনি অঙ্গ ছটা নব ঘন ঘটা যিনি অঙ্গ ঘটা করে যেন মেঘ নেমেছে ঘটা করে যেন মেঘ নেমেছে বলি ঘটা করে যেন মেঘ নেমেছে ঘটা করে যেন মেঘ নেমেছে আমাদের প্রেমানন্দের কুঞ্জ মাঝে ঘটা করে যেন মেঘ নেমেছে প্রেমানন্দের কুঞ্জ মাঝে ঘটা করে যেন মেঘ নেমেছে বলি পরিশন হবে বলে ঘটা করে যেন মেঘ নেমেছে পরিশন হবে বলে ঘটা করে যেন মেঘ নেমেছে বলি পরিশন হবে বলে ঘটা করে যেন মেঘ নেমেছে পরিশন হবে বলে ঘটা করে যেন মেঘ নেমেছে প্রেম পরিশনে জগৎ ভাসাবে বলে ঘটা করে প্রেম পরিশনে জগৎ ভাসাবে বলে ঘটা করে যেন মেঘ নেমেছে নব ঘন ঘটা যিনি রঙ্গ চটা ভগবান ঘটা যিনি অঙ্গ ছটা বামেতে কিশোরী সাজে আমেতে কিশোরী সাজে দেখলে একবার নয়ন ভরি আমার শ্যামের পাপে রাই কিশোরী দেখলে একবার নয়ন ভরি শ্যামে গরবে গরবিনী
দেখ রে একবার নয়ন ভরে ব্রজবতী শিরোমণি দেখ রে একবার নয়ন ভরে শ্যামের বামে রাই ধ্বনি শ্যামের বামে রাই ধ্বনি ব্রজবতীর শিরোমণি শ্যামের বামে রাই ধ্বনি ব্রজবতী শিরোমণি শ্যামের বামে রাই ধ্বনি দেখ রে একবার নয়ন ভরে আমার নব ঘন ঘটা চিনি অঙ্গ ছটা বামেতে কিশোরী সাজে নীল পদ্ম যিনি চন্দ্রমুখ খানি নীল পদ্ম যিনি চন্দ্রমুখ খানি চকরে ভ্রমরে করিছে দণ্ড আমার রাধা মাধবের বদনে হেরি চকরে ভ্রমরে করিছে দণ্ড আমার রাধা মাধবের বদনে হেরি চকরে ভ্রমরে করিছে দণ্ড চকর বলিছে চাঁদ উঠেছে ভ্রমর বলিছে কমল ফুটেছে চকর বলিছে চাঁদ উঠেছে ভ্রমর বলিছে কমল ফুটেছে আমার রাধা মাধবের বাদনে চকরে ভ্রমরে করিছে রাধা মাধবের বাদনে নীল পদ্ম যিনি চন্দ্রমুখ খানি নয়ন খঞ্জন ফাঁদ নয়ন খঞ্জন ফাঁদ আবার বামে সে টানিয়া বেঁধেছে চূড়াটি আবার বামে সে টানিয়া বেঁধেছে চূড়াটি বামে তাহে উড়ে শিখি ছাদ তাহে উড়ে শিখি ছাদ যেন রূপের ফাঁদ পেতেছে যেন রূপের ফাঁদ পেতেছে যমুনা ফুলে নিপহু মূলে যেন রূপের ফাঁদ পেতেছে প্রেমানন্দের কুঞ্জ মাঝে যেন রূপের ফাঁদ পেতেছে বলে মনোপ্রীতি ধরিব বলে যেন রূপের ফাঁদ পেতেছে বলি মনোপ্রীতি ধরিব বলে যেন রূপের ফাঁদ পেতেছে যত ব্রজ গোপীগণে মনোপ্রীতি ধরিবা লাগি যত ব্রজ গোপীগণে মনোপ্রীতি যেন রূপের ফাঁদ পেতেছে আমি সে টানিয়া বেঁধেছে চূড়াটি তাহে উড়ে শিখি ছাদ আমার কণ্ঠে ঝল মল মকর কুণ্ডল আর কণ্ঠে ঝল মল মকর কুণ্ডল বিনাশ
বলো আয় অঙ্গদ বাহুতে শোভিত মালতীর মালা গলে মালতীর মালা গলে গরমে করে তুলিছে মালা কৃষ্ণ কণ্ঠ করে আলা গরমে করে তুলিছে মালা দেখ রে আমার ভাগ্য দেখ রে দেখ রে আমার ভাগ্য দেখ রে কত গরমে করে দুলছে মালা যাই রে শোভার মালাই যাই রে গরমে করে দুলছে মালা যাই রে বলো আয় অঙ্গদ বাহুতে শোভিত মালতীর মালা গলে মুরলীর উপরে কত শোভা করে সহদর্শন চাঁদ যেন চাঁদ নেচে নেচে বেড়ায় দশ নখে দশে খণ্ড হয়ে চাঁদ নেচে নেচে বেড়ায় চাঁদ নেচে নেচে বেড়ায় গগনের চাঁদে কিসে বাগনি গগনের চাঁদে কিসে বাগনি নেচে নেচে বেড়ায় মুরলীর রন্ধে রন্ধে চাঁদ নেচে নেচে বেড়ায় দশে নটে দশে খণ্ড হয়ে মুরলীর রন্ধে রন্ধে আর মুরলীর উপরে কত শোভা করে সহ দর্শন চাঁদ আমার হুরুর ভঙ্গিম চাহনি ভঙ্গিম রমণী মোহন ফাদ একে সে রাধিকা কনক লতিকা বামে বিরাজিত জোর যুগল চরণ ভজন রাত্র দিন গোসাই প্রেমানন্দ ভোর প্রেমানন্দ আনে জানে না ওই যুগল চরণ তার সাধন ভজন প্রেমানন্দ আনে জানে না ওই রাধা মাধবের চরণে বিনা প্রেমানন্দ আনে জানে না যুগল চরণ ভজন রাত্র দিন গোসাই প্রেমানন্দ ভোর গোসাই প্রেমানন্দ ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর গৌর ভক্ত বৃন্দ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে Hare Krishna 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 Hare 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 Rama Rama Hare Hare কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব লক্ষ্মণ Krishna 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 Rama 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 কৃষ্ণ কেশব পাহিমা রাম রাঘব লক্ষ্মণ গৌরাধে আমি জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনিদাই গৌরাধে আমি জপ হরে কৃষ্ণ হরে রাম জয় সতী নন্দন জয় গৌর হরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী জয় সতী নন্দন জয় গৌর হরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ রাধে বলি রাধে গোবিন্দ রাধে বলি এইবার দয়া করো গো রাধে বৃন্দাবন বিলাসিনী ধনী এইবার দয়া করব রাধে ওহে মহাভাব স্বরূপিণী এইবার দয়া করব রাধে তোমারে কাঙাল তোমায় ডাকে তোমারে দাসী তোমায় ডাকে এইবার দয়া করব রাধে এইবার দয়া করব রাধে তোমার দাসী তোমায় ডাকে নয়ন জলে মুখ ভাষায় তোমার দাসী তোমায় ডাকে এই রাধা কুণ্ডের তীরে বসে তোমার দাসী তোমায় ডাকে গোসাই মুখে কিছুই বলিতে না রে কে বলে রাধে রাধে বলে মুখে কিছুই বলিতে না রে বলে রঘুনাথের মুখ ফেটে যায় বলে রঘুনাথের বুক ফেটে যায় বলে নয়ন জলে মুখ ভেসে যায় রঘুনাথের বুক ফেটে যায় মলিন বসন দিয়ে গায় ধুলায় গড়া গড়ি যায় বলি মলিন বসন দিয়ে গায় ধুলায় গড়া গড়ি যায় বলি এইবার দয়া করব রাধে
মেঘের সৌদামিনী এইবারে দয়া কর গো রাধে দেখা দিয়ে প্রাণে রাখো দেখা দিয়ে প্রাণে রাখো ওই রঘুনাথের আর কেহ নাই ওই রঘুনাথের আর কেহ নাই তোমারি যুগল চরণ ছাড়া রঘুনাথে আর কেহ নাই দেখা দিয়ে প্রাণে রাখো ওই চরণের সেবা দিও বলি মনে বড় আশা ছিল দাসী হব সেবা পাবো মনে বড় আশা ছিল বলে মনের আশা মনে রইল দেখা দিয়ে প্রাণে রাখো কোথায় আছো প্রেমময়ী একবার দেখা দিয়ে প্রাণে রাখো একবারে রাধা কুণ্ডে ডাকে একবারে গোবর্ধনে ডাকে একবার বর্ষার পানি চেয়ে কাঁদে একবারে যাবট পানি চেয়ে কাঁদে যাবট পানি চেয়ে কাঁদে বর্ষার পানি চেয়ে কাঁদে প্রাণ সখীর সাথে আসবে বলে বর্ষার পানি চেয়ে কাঁদে আশা পথে নয়ন দিয়ে বর্ষার পানি চেয়ে কাঁদে নয়নে জলে মুখ ভেসে যায় ধুলায় গলা গড়ি যায় নয়নে মুখ ভেসে যায় ধুলায় গলা গড়ি যায় নয়নে জলে মুখ ভেসে যায় ধুলায় গলা গড়ি যায় নয়নে জলে মুখ ভেসে যায় ধুলায় গলা গড়ি যায় জয় রাধা মাধব প্রেমানন্দের প্রাণধন জয় রাধা মাধব আমরা ওই চরণে শরণ নিলাম জয় রাধা মাধব এইবার মধ্যে দয়া করো জয় রাধা মাধব হরিব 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 হরি গৌর হরি হরি নিত্যানন্দ বল সীতা সীতা নাদ বল হরি গৌর গদাধর বল হরি গৌর শ্রীনিবাস বল হরি গঙ্গাভাতি রথি বল হরি গীতা ভাগবত বল ধীরে ধীরে বিহরায় গৌর